নদীমাতৃক আমাদের দেশ, নদী তো আমাদের প্রাণ। স্যার, আপনি কি জানেন আমরা ভূমিকম্পের কতটা মারাত্মক ঝুঁকির মধ্যে আছি? হ্যাঁ, আমি জানি আমরা ভূমিকম্পের মারাত্মক ঝুঁকির ভিতরে আছি। আর যেহেতু বিশ্বে ভূমিকম্পের আগাম বার্তা জানানোর কোনো যন্ত্র আবিষ্কার হয়নি, তাই আমাদেরকে সব সময় ভূমিকম্প সম্পর্কে সচেতন থাকতে হবে। তোমাদের নদী আপনি জানেন কি এই মুহূর্তে ভূমিকম্প হলে আপনার কি করণীয়? হ্যাঁ, আমি জানি। আমি দ্রুত আমার সকল সহকর্মীকে নিয়ে জরুরি নির্গমন পথ দিয়ে ভবন থেকে বেরিয়ে খোলা নির্ধারিত স্থানে অবস্থান করব, অথবা বের হতে না পারলে বিম বা কলামের নিচে আশ্রয় নিব। যে কোনো মুহূর্তে মাত্রাতিরিক্ত ভূমিকম্প আমাদেরকে ধ্বংস করে দিতে পারে। আমরা চাই না আমাদের দেশটা পরিণত হোক হাইতি বা ইন্দোনেশিয়ার মতো। প্রত্যেকের সচেতনতাই পারে ভূমিকম্পের হাত থেকে পুরো জাতিকে রক্ষা করতে। ভূমিকম্পের ভয় করতে হবে জয়। আমি প্রস্তুত। আপনি প্রস্তুত তো? সার্বিক তত্ত্বাবধানে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, সৌজন্যে বিশ্বাস বিল্ডার্স লিমিটেড।